এই বৃষ্টিতে যদি আপনার কাছে 3টা গ্যাজেট না থাকে তাহলে ভাই ভুলেও ঘর থেকে এগুলি ছাড়া বের হবেন না। ফার্স্টে রয়েছে এই রেইন কার্ডটা, এটাকে আপনি ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, আর বৃষ্টি আসলে শুধু এটা পরে নেবেন ব্যাস। সেকেন্ডে রয়েছে এই ওয়াটারপ্রুফ মোবাইল পাউচটা, ভাই বৃষ্টিতে আপনি ভিজে যাবেন কিন্তু এই পাউচটা আপনার ফোনকে ভিজতে দিবে না। এন্ড লাস্টে রয়েছে এই শু কভারটা, আপনার কাছে যদি এরকম হোয়াইট স্নিকার্স থেকে থাকে তাহলে এই গ্যাজেটটা আপনার মাস্ট বি থাকা দরকার। সিম্পলি কাদা মাটি দিয়ে হাঁটার সময় এটা পরে নিন, ব্যাস আপনিও সেফ, আপনার জুতোও সেফ। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।